নমস্কার বন্ধুরা, আর যে গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার ফার্মের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব এবং যে বর্তমান পরিস্থিতি সেটাও আপনাদেরকে সামনে তুলে ধরব। এবং আপনাদের কাছে প্রশ্ন আজকে আমার তরফ থেকে অনেকেই কমেন্ট বক্সে অনেক ধরনের প্রশ্ন করেন ছাগল সংক্রান্ত বিষয়ক। আর প্রতিনিয়ত কিন্তু আমি আপনাদের সামনে আমার ফার্মের আপডেট তুলে ধরছি। আর আপনাদের কাছে যে প্রশ্নটা আমি রাখছি যে আমার একই ছাগল আর যে 10টা ছাগল দিয়ে আমার ফার্মিং শুরু হয়েছিল সেই জার্নিটা আজকে যে পর্যায়ে এসছে বা যেভাবে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। তো প্রশ্ন মূলত যেটা সেটা হলো যে ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে বা ব্ল্যাক বেঙ্গল ছাগলকে স্টল ফিডিংয়ে যে আমি সবুজ ঘাসের মাধ্যমে গোট ফার্মিং পরিচালনা করছি বা আমার ফার্মটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, সেইখানে দাঁড়িয়ে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে আপনাদের থেকে আমি জানতে চাই যে ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে ফার্মিং সম্ভব কি সম্ভব নয়। প্রতিনিয়ত যারা আমার ভিডিওটা দেখছেন, প্রতিনিয়ত যারা আপডেটটা ফলো করছেন, তো তাদের উদ্দেশ্যে একটাই প্রশ্ন, আপনারা দয়া করে আপনাদের মূল্যবান সময়টা কমেন্ট বক্সে দেবেন এবং আপনাদের মতামত জানাবেন যে আদৌ কি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে গোট ফার্মিং সম্ভব কি না। এটার উত্তরের অপেক্ষায় রইলাম। প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে মতামত জানালেন এবং নতুন যারা রয়েছেন, যারা নতুন ভিডিওটি দেখবেন তাদের কাছেও প্রশ্ন রয়েছে যে আপনারা উত্তরটা দিন যে ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে গোট ফার্মিং সম্ভব কিনা। তো দুপুরে খাওয়া দাওয়া করছে আমার ছাগল, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি 3 টাইম ঘাস ব্যবহার করি। আর রাত্রিবেলার কিছু ভিডিও বা রাত্রে যে পরিবেশটা ঘরের মধ্যে থাকে সেটাও আমি এই ভিডিওর মধ্যেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে আমি কিন্তু যে প্রকৃতির যে নিয়মটা এরা খোলামেলা বা ছাড়া, আমার মাত্র 2টো ছাগল গলায় সবসময় দড়ি থাকে, যে 2টো ছাগল যে মেলটা রয়েছে তাকে বেঁধে রাখি আর একটা ফিমেল রয়েছে যে খুবই দুরন্ত এবং মারপিটে উস্তাদ, তাকেই আমি শুধু বেঁধে রাখি আর সমস্ত ছাগলকে কিন্তু ছেড়ে রাখি। এবং সেই তথ্যগুলোই কিন্তু আপনাদের সঙ্গে প্রতিনিয়ত শেয়ার করছি এবং আমার ফার্মের আপডেট বা বর্তমান পরিস্থিতি বলুন, ভালো মন্দ সমস্তটাই কিন্তু সবসময় তুলে ধরার চেষ্টা করছি। তো আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে আমি কিন্তু অনেকটাই খুশি, যেহেতু ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাহিদা পশ্চিমবঙ্গ জুড়ে, পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যগুলোতেও কিন্তু ডিমান্ড আসছে। এবং এই যে ক্রসবিট বা ব্ল্যাক বেঙ্গলের জেনেটিক বৈশিষ্ট্য, বছরে 2বার বাচ্চা দেওয়ার যে ক্ষমতাটা, সেটার উপরেই বিশেষত আর যে গোট ফার্ম কাজ করছে। এবং আর যে গোট ফার্মের উদ্দেশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব, কথা দিয়েছি যে আরও কিছুটা সময় আমাকে পার করতে হবে, তারপরেই কিন্তু যে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আমি কাজ করছি তার রেজাল্ট আমি হাতে পাবো এবং আপনাদের সঙ্গে সরাসরি শেয়ার করব যে কেন আমি ব্ল্যাক বেঙ্গলকে বেছে নিয়েছি। আর ব্ল্যাক বেঙ্গলকে বেছে নেওয়ার কারণ তো একটা রয়েছে, জেনেটিক বৈশিষ্ট্য, বছরে 2বার বাচ্চা দেওয়ার ক্ষমতা সম্পন্ন ছাগল, এটা আমাদের পশ্চিমবঙ্গের একটা অমূল্য সম্পদ। এছাড়াও রয়েছে যে ব্ল্যাক বেঙ্গলের চাহিদা বা যে এর যে মাংসের কোয়ালিটির কথা বলুন বা অন্যান্য যে বিষয়, চামড়ার বিষয়টা বলুন, সমস্ত কিছুরই একটা ডিমান্ড রয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে ব্ল্যাক বেঙ্গলকে বেছে নিয়ে এবং আমাদের পশ্চিমবঙ্গের সম্পদ যেহেতু, সেটাকেই সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া পশ্চিমবঙ্গবাসী হিসাবে, ভারতবাসী হিসাবে আমার একটা কর্তব্য। তো সেইখানে দাঁড়িয়ে আমার রাজ্যের ছাগলকে আমি বেছে নিয়েছি। আপনাদের মতামতের অপেক্ষায় রয়েছি। আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আদৌ কি সম্ভব না যে ব্ল্যাক বেঙ্গলকে অবহেলার চোখে দেখা যায় বা অবহেলা করা হয়, সবসময় ছোট করা হয় যে ব্ল্যাক বেঙ্গলের দুধ হয় না বা যে ব্ল্যাক বেঙ্গল স্টল ফিডিংয়ে সম্ভব নয়, ব্ল্যাক বেঙ্গলের গ্রোথ সম্ভব নয়। তো সেই বিষয়টাই কিন্তু প্রতিনিয়ত আপনাদের সঙ্গে শেয়ার করা বা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যুব সমাজের কাছে শেয়ার করা বা পশ্চিমবঙ্গবাসীর কাছে শেয়ার করা, ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের কাছে শেয়ার করা যে ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে গোট ফার্মিং সম্ভব এবং এর রেজাল্ট ভালো। তো রাত্রের যে ভিডিও ক্লিপটার কথা বলছিলাম যে রাত 11টা 20 সময় কিন্তু আমার সমস্ত ছাগল বিশ্রামে রয়েছে বা রেস্টে রয়েছে, যে ঘরে তোলার সঙ্গে সঙ্গেই কিন্তু এরা সবাই শুয়ে পড়ে এবং সেই দৃশ্যটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, ভাগ করে নেব বলে মূলত ভিডিওটি করা। তো আপনাদের প্রশ্নের মতামতের অপেক্ষায় রইলাম। অবশ্যই দয়া করে আপনাদের মূল্যবান সময়টুকু আমার কমেন্ট বক্সে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।